ভারতের তামিল সিনেমার জনপ্রিয় অভিনেতা অজিত কুমার, তবে ভক্তদের কাছে তিনি থালা অজিত হিসেবে পরিচিত। এদিকে সিনেমার পাশাপাশি মোটরসাইকেলের ব্যাপারে শখ রয়েছে অভিনেতার। তিনি একজন পেশাদার রেসারও। এবার মোটরসাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণে বেরিয়েছেন তিনি। এর আগেও ইউরোপ, আমেরিকা এবং আফ্রিকা সহ ভ্রমণের কথা জানিয়েছিলেন। বর্তমানে ইউরোপের পথে পথে ঘুরে বেড়াচ্ছেন পর্দার এই নায়ক। মোটরসাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণের অংশ হিসেবে অজিত এখন যুক্তরাজ্যে রয়েছেন। সেখান থেকে তোলা ছবিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। ছবিতে দেখা যাচ্ছে অজিতের পরনে রেসিং পোশাক। BMW R1200 GS মোটরসাইকেলে চড়ে ভ্রমণ করছেন তিনি। এই মোটরসাইকেলের মূল্য প্রায় 25 লাখ রুপি। ইউরোপ টানেল ট্রেনে তোলা এসব ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই অভিনেতা সিনেমার পাশাপাশি ভারতের মুম্বাই, চেন্নাই এবং দিল্লিতে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। এছাড়া রেসারদের আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণকারীও বটে। জার্মানি এবং মালয়েশিয়া সহ তিনি বিভিন্ন দেশে বাইকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। অজিত অভিনীত সবশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ভালিমাই গত 24 ফেব্রুয়ারি মুক্তি পায়। এটি বক্স অফিসে দারুণ সাড়া ফেলে সিনেমাটি। এইচ বিনোদ পরিচালিত এই সিনেমায় আরো অভিনয় করেন হুমা কুরাইশি, কার্তিকেয়া, গুমান কোন্ডা ছাড়াও আরো অনেকে। অজিতের পরবর্তী সিনেমা AK61, এটিও পরিচালনা করবেন এইচ বিনোদ। যুক্তরাজ্য থেকে ফিরে আগামী মাসে সিনেমাটি শুটিংয়ে অংশ নেবেন অজিত।